আমি প্রথমর রয়ে আসছি এবে কু কি আমার ঝিউ কে বাবুল নায়ক কথার হি কান্ন বেহেরা কান্ন নায়ক ডুগু নায়ক হ্যাপি নায়ক এমনি সবু নিয়ে মারিবেন তার অঙ্গদোষ করে করাছি অরুণ সাউ এ সম্পূর্ণভাবে এই কথা অবগত অনে সব কিছু জিনিস বারম্বার আমি আসুছু যদি তাকে ন ধর গোটাই নির্দোষ কু ধরবে তাহলে কম হব বারম্বার আমি কুছি কি সরু সেটি নির্দোষ সে না ଯେତବେଳେ ଆରମ୍ଭ କଲେ ଅରୁଣ ବୋଥ୍ରା ଆପଣଙ୍କୁ ଯାଇଛନ୍ତି ଆପଣଙ୍କ ସହିତ କଥା ହେଇଛନ୍ତି କଣ କହିଥିଲେ ସେତେବେଳେ ଆପଣଙ୍କୁ সে কহিলেন কি দোষীকে ধরিবিদি তার তথ্য প্রমাণ সব দেখে দেখি যাবি যদি দেখে নপারি ন ধরি তাহলে সিবিআই কে হস্তর করে যাবি তুমি মোপরে ভরসা রখ তোমার অরুণ সা দরকার কি তোমার ঝিওর দোষী দরকার আমি কলে আমার ঝিওর দোষী দরকার না তাহলে তোমার তুমি চিন্তা করনি মু যাবি নাই সিবিআই কেদেবি কে তথ্য প্রমাণ প্রমাণ তো কিছু নাই। তথ্য তো কিছু যে পিলা নিজে আমি আবার ঝিউ কত্যা আমি সেইটা না বুঝি কি আমি কোব গোটে নির্দ তুমি কিন্তু নির্দিষ্ট হত্যা হচ্ছে আমি সেদিন মানি যুগু নায়ক নিজে কী তোমার কমিটি মিঞ্জি মিজি করে অনৌছি পিলাটাকে যেমনি মিমিশি মারদেলে এটা মারলে সফা হয়ে যাব সনাতন নায়ক সে আলে আসলে কে রহ রহ এবার নুহ পরে ননা হচ্ছে বাবুল নায়ক ননা সে এবার ননা সনাতন নায়ক

বাৰ দিন কৈ বাৰ দিন ঠিক না বেলেগ সেই আই আহিছে তুমি পলাই আছিলে নটা বেলেগ ক'লে কি চাল থানা কুল কাম অঁ ন ক'লে আমাৰ ঝিয়ৰ কাম চলি আমি এনেকে কেমি পলাইবোৰ তাৰ হোমৱৰ্ক কাৰ্য হ'ব কি ঘি খা হ'ব এনেকৈ কেমি যাব ন তুমি আছ যাইকি তো পলাই আছো কেতিয়া সময় লাগু কি চাল যাইকি পলাই আছো কণ বেয়া কৰি গ'লে আমি পলাইলো

বেলা আত্মা বসবু না সে যেত আসবে বুঝলে সে যেত আসবে আমি খাওয়া কিছু দশ দিন হল বার দিন হল পিলা হজি যে আমার ঘরে খেয়া পেয়ে না কিছু আমি গলে কাম হব লোক খাইবে ভোজ কাজ যা যেমন যা দিয়া হব আত্মশাঁতিপায়ে হোম হব আমি কমিটি কবু না সে খাইবে পে শোবে তা ইচ্ছা অনুসারে সি আসবে তুমি চুপচাপ হয়েকি বস মো এটা এতদিন নিদবি ন শ নয় তো গড়ি পড়লি যে মধ্যে পাটি করি ধমকে দে তুমি কম পা শি এটে শুয়নি চুপচাপ বস এই বেঞ্চ উপরে পুঁথরে বসে দে এত ধমি কলি যে ঠিক আঠটা নটা বেলা হলো আইসি আসলে আসি আমি পচার থাকে

ଜୀବନକୁ ଛି ଲାଗୁଥିବେ ପିତା ଲାଗୁଥେ ସବୁ କିଛି ତାପରେ ବି ବାରମ୍ବାର ଆମ ଘରୁ ତା ବାସିଆ ମୋ ଭାଇକି ନେଇକି ଗଲେ ତାପରେ ମୋ ବାପା ବୋଉଙ୍କୁ ନେଇକି ଗଲେ ସେମିତି ସକାଳୁ ନେଇଯିବ

হাৰ্টলেছ কি পুনি মাডম জনে মহ ছিলে ৰীনা ৰাণী মাডম তাৰ ট্ৰাঞ্চফৰ হ'লেনচন সছপেণ্ড হৈছিল কিন্তু গোটেই মা কষ্ট ভাবন্তু